বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে চোখ রাখছেন বাংলাদেশের প্রথম এবং একমাত্র স্পোর্টস চ্যানেল টি স্পোর্টসের পর্দায়, সকলকে আরও একবার আমন্ত্রণ জানাচ্ছি বঙ্গবন্ধু কাপ 2021 ইন্টারন্যাশনাল কাবাডি টুর্নামেন্টে। কাবাডি বাংলাদেশের জাতীয় খেলা, বাংলাদেশ চায় কাবাডিতে অনন্য উচ্চতায় যেতে, তারই অংশ এই টুর্নামেন্ট। এবং টুর্নামেন্টের দ্বিতীয় দিনে বাংলাদেশ মুখোমুখি কেনিয়ার। অ্যান্ড প্রিয় দর্শক, দুই দল কিন্তু প্রস্তুত রয়েছে, ভালো একটা ম্যাচের অপেক্ষায় আছে পুরো বাংলাদেশ। এবং দিস টাইম আই উইড লাইক টু রিকোয়েস্ট টিম কেনিয়া টু কাম ইন দ্য কোর্ট। উই লাইক টু ওয়েলকাম টিম কেনিয়া অন দেয়ার জার্সি। দে অলসো হ্যাভ রেড এন্ড গ্রিন কম্বিনেশন। Team Kenya, it's very familiar name to Bangladesh in cricket, but they play kabaddi and they play fantastic. And this time, followed by, we're watching the match officials, they are coming. And after that, I would like to request Team Bangladesh. It's a very fantastic moment that we are watching just before the game. Both teams, they are coming to the court, they are ready for the battle. Bangladesh team with match officials, coaches, we have got everyone. Thank you so much, dear players. We are really delighted to get all the teams in this tournament. Thank you, Kenya. Thank you, Bangladesh. This time, we'll go for the national anthem. At first, anthem for Team Kenya. Thank you so very much. It's a very soothing anthem of Team Kenya. And this time, we'll go for the anthem of Team
Thank you so very much. We are expecting a fantastic match ahead, Bangladesh versus Kenya. I would like to request the match referee, Mr. Krupashankar, to come here for conducting the toss, please. He is also the best referee in Indian Pro Kabaddi. I'd like to request the match referee, yes, Krupashankar, please come to conduct the toss, please. No problem, wo toss ke baad kar denge. Both team captain, please come for the toss. Please come. Both team captain, they will come for the toss. Best Mr. Tuhin from Bangladesh. Please come, captain. And I'd like to request the captain, Hagai Oguk from Best Kenya. Okay. Captains, no foul play. Respect the sport. Referee is in final, okay? Choose one. Your call. This is head and this is tail. Okay? Tail. Tail is the call. It is head. It is yours. Head. Twice. Kenya won the toss. Court, okay. Thank you so very much. Toss won by Kenya. Choice court. Yeah, viewers, Kenya won the toss. And toss won by Kenya. To stay choice court. This position, their choice court is this. And Bangladesh, they are getting ready. And this is the time of warming up. And within a very short time, we'll get the player list this as well. Box for you. And look at the screen. We have got the player list of Team Kenya. They have some very good players. They have some very good raiders, very good defenders. Last day, we watched a nail-biting finish from Kenya. Manager. And they were about to win, but it was really a bad luck for Kenya. With Sri Lanka, they were ahead in the first half, but in the second half, they couldn't come up. But today, they will definitely try to come up very stronger. Mr. Shajuram Gayat is the head coach of Team Bangladesh, and we are watching the list of player list of Team Bangladesh. Shaduz Zaman Munshi, he was the ex-captain, but Mr. Tuhin is the current captain of this team. So everyone is wishing a very exciting game ahead. Priyodorshok, Bangladesh ebong Kenyar je team list eta amra dekhlam ebong ei muhurte amra chole jacchi commentary box e. First seven, please. Mahfuz, oshongkho dhonnobad. Team first seven, please come. Darshok Moduli, apnadekeo dhonnobad janacchi. Bangladesh team raider. Bangobondhu আন্তর্জাতিক কাবাডি টুর্নামেন্ট 2020 পাঁচটি দলের যাত্রা শুরু হচ্ছে গত 25 মার্চ থেকে এবং পর্দা নেমে যাবে 2 এপ্রিল অংশগুলো দেশগুলো বাংলাদেশ হোস্ট কেনিয়া নেপাল শ্রীলঙ্কা এবং পোল্যান্ড রেডি ফর ইট বাংলাদেশ বাংলাদেশ ওসা প্লিজ কোচ প্লিজ বাংলাদেশের জাতীয় খেলা কাবাডি এই উপমহাদেশে অন্যতম জনপ্রিয় খেলা কাবাডি বর্তমানে কাবাডি আন্তর্জাতিকভাবে বেশ জনপ্রিয়তা অর্জন করেছে তারই ফলস্বরূপ আন্তর্জাতিক পর্যায়ের একাধিক দল অর্থাৎ চারটি দল কিন্তু এই বঙ্গবন্ধু আন্তর্জাতিক কাবাডি টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে এখনকার ম্যাচ বাংলাদেশ বনাম কেনিয়া অর্থাৎ এশিয়ার অন্যতম দেশ বাংলাদেশ এবং আফ্রিকার অন্যতম একটি দেশ কেনিয়া খেলাধুলায় খুবই পারঙ্গম কেনিয়া আমরা জানি একসময় ক্রিকেটে তাদের দুর্দান্ত প্রতাপ ছিল পরবর্তী সময় দলটি কোথায় যেন হারিয়ে গেল সাম্প্রতিক সময়ে তারা কিন্তু কাবাডি শুরু করেছে এবং বঙ্গবন্ধু কাবাডি টুর্নামেন্টে যখনই হোস্ট দল বাংলাদেশ কেনিয়াকে আমন্ত্রণ জানায় সঙ্গে সঙ্গে তারা কিন্তু আমন্ত্রণ লুফে নেয় যাই হোক এই মুহূর্তে রেড কেনিয়ার জার্সি নাম্বার 8 জেমস খুবই ফ্লেক্সিবল কখনো ডান প্রান্তে কখনো বাম প্রান্তে আক্রমণ সানোর একটি প্রচেষ্টা আপনি সর্বোচ্চ একজন রেডার সর্বোচ্চ 30 সেকেন্ড তিনি কিন্তু সময় পাবেন 30 সেকেন্ড সমান আধা মিনিট সময়ের মধ্যে তাকে কিন্তু একটি রেড শেষ করতে হবে ফ্রন্টলাইন ব্যাকলাইন অথবা ফ্রন্টলাইনের খেলোয়াড় ডিফেন্সের খেলোয়াড় কিন্তু এই কাবাডিতেও কিন্তু রয়েছে এখানে বোনাস পয়েন্ট রয়েছে অল আউট করলে একাধিক পয়েন্ট এবং মাঝখানে কিন্তু আপনি উভয় সাইডে দুটি করে টাইম আউট নিতে পারবেন স্ট্র্যাটেজিক কারণে কিন্তু আপনি টাইম আউট নিতে পারবেন কোচদের সঙ্গে পরামর্শ করার জন্য যাই হোক এখন পর্যন্ত স্কোর লাইন 0-0 অর্থাৎ কেনিয়া 0 বাংলাদেশ 0
জাতীয় খেলায় কাবাডি আন্তর্জাতিক পর্যায় থেকে অথবা বিশ্ব কাবাডিতে বাংলাদেশের অবস্থান পোক্ত করার জন্য কিন্তু এই ধরনের একটি আন্তর্জাতিক মানের আয়োজন। বঙ্গবন্ধু কাপ ইন্টারন্যাশনাল কাবাডি টুর্নামেন্ট বাংলাদেশের এট এই মুহূর্তে জার্সি নাম্বার 12 অর্থাৎ রবিউল ইসলাম তিনি কিন্তু রেড দিয়েছেন। হ্যাঁ, টাচ লাইন কিন্তু একটা বোনাস লাইন রয়েছে সেই জায়গায়, বোনাস লাইন কিন্তু টাচ করলে কিন্তু পয়েন্টস পেয়ে যায়। এখন পর্যন্ত কোনো খেলোয়াড়কে কোনো দলই স্পর্শ করতে পারেনি। বোনাস পয়েন্ট আকারে বাংলাদেশের স্কোর লাইন সচল হলো, অর্থাৎ বাংলাদেশ 1 কেনিয়া 0, রেড এই মুহূর্তে কেনিয়ার। যেটি বলছিলাম যে জেমস ব্যাক টু ব্যাক একাধিক কিন্তু তিনি কিন্তু রেডে এসেছেন এখন পর্যন্ত বোনাস টাচ লাইন, কিন্তু এবার কিন্তু বোনাস টাচ লাইন তিনি কিন্তু টাচ করলেন, অর্থাৎ তিনি কিন্তু বোনাস পয়েন্টস পেয়ে গেছেন। এখন পরবর্তী সময় রেড, ওখানে আম্পায়ার দৃষ্টি আকর্ষণ করলেন যে তিনি কোনো খেলোয়াড়কে স্পর্শ করেছেন, তবে হ্যাঁ প্রথম পয়েন্টস জার্সি নম্বর 3 তিনি কিন্তু মাঠের বাইরে চলে গেলেন। টাচ করার পরিপ্রেক্ষিতে কেনিয়াও তারা কিন্তু একটি পয়েন্টস অর্জন করলো, অর্থাৎ স্কোর লাইন কেনিয়া 1 বাংলাদেশ 1। আরদুজ্জামান রেডার ফ্রন্টলাইনের খেলোয়াড়, তিনি দেখুন ফ্লেক্সিবল কতটা, ফিজিক্যাল ফিটনেস থাকলে, শারীরিক শক্তি সামর্থ্য থাকলে এই ধরনের একটি মানে বডি কন্ট্যাক্টের খেলায় অংশগ্রহণ করা যায়। কাবাডি কিন্তু তার অন্যতম একটি ইভেন্টস, শারীরিক শক্তি, শারীরিক সক্ষমতা, শরীরের ফ্লেক্সিবিলিটি, ফিজিক্যাল ফিটনেস সব দিক দিয়ে পারঙ্গম হতে হবে যদি জাতীয় অথবা আন্তর্জাতিক পর্যায়ে আধিপত্য বিস্তার করতে হয় অথবা কোনো খেলোয়াড়কে শাসন করতে হয়, ডমিনেট করতে হয় অপোনেন্টকে। এই মুহূর্তে কেনিয়ারে দুর্ধর্ষ, দেখুন এত লম্বা লম্বা খেলোয়াড়, এত লম্বা লম্বা তাদের ঠ্যাংগুলো, পাহাগুলো, যে তাদেরকে এতটা ফ্লেক্সিবল মনে হচ্ছে। আমি জানি না যে খেলা শেষে এই রেজাল্ট কী হতে পারে, তবে হ্যাঁ টি স্পোর্টসের সঙ্গেই থাকুন, থাকুন আমাদের সাথে। স্কোর লেভেল অর্থাৎ 1-1 বাংলাদেশ 1 এই মুহূর্তে চমৎকার একটি রেড দিয়েছেন, কিন্তু না পারলেন না, শেষ মুহূর্তে পর্যন্ত ধরাশায়ী করলেন বাংলাদেশের একজন খেলোয়াড়কে। একেবারে সম্মিলিত একটা প্রচেষ্টা ছিল, জার্সি নাম্বার 14 তিনি মাঠের বাইরে চলে যাবেন, অর্থাৎ বাংলাদেশ কিন্তু যে সুযোগটি ক্রিয়েট করেছিলেন সেই সুযোগটি ধরে রাখতে পারলেন না, ধরাশায়ী হলেন। খুব চমৎকারভাবে সাতজন খেলোয়াড় একসঙ্গে কিন্তু ধরে ফেলেছেন রেডারকে, ফলশ্রুতিতে কেনিয়া কিন্তু পয়েন্টস টেবিলে একটু এগিয়ে গেল এই মুহূর্তে। কেনিয়া 3 বাংলাদেশ 1 এই মুহূর্তে। আমার সঙ্গে টি স্পোর্টস কমেন্ট্রি বক্সে যুক্ত হচ্ছেন সহযোদ্ধা, সহধারা ভাষ্যকার সম্মানিত মাহফুজুল আলম। মিস্টার কামরুজ্জামান, থ্যাংক ইউ সো মাচ। বাংলাদেশের ম্যাচ কিন্তু প্রথমেই কেনিয়ার অ্যাটাক, 3-1 এর একটা পার্থক্য, তাতে কি বাংলাদেশ কি ভয় পেয়ে গেছে? একদমই না। বাংলাদেশের খেলার যে অ্যাটিটিউড, তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ, লুক এট আরদুজ্জামান, বাংলাদেশের ফার্স্ট প্লেয়ার যিনি ইন্ডিয়ান প্রো কাবাডিতে গিয়েছিলেন 2014 সালে, তার যে মুভমেন্ট, তার যে রিফ্ল্যাক্স, সেটা কিন্তু চমৎকার। এবং লুক এট হিম, হি ইজ পারফেক্টলি আ পারফেক্ট রেইডার, দুর্দান্ত একজন রেইডার, একজন খেলোয়াড়। জার্সি নাম্বার 30, হি ইজ আউট, তাকে কিন্তু আউট করতে পেরেছেন খুব ভালোভাবে। এবং আরও একটা পয়েন্ট কিন্তু বাংলাদেশের যুক্ত হয়ে যাবে, এবং সেই দুটো পয়েন্ট বাংলাদেশের নামের পাশে, 3-3 আরদুজ্জামান মুন্সি, হি ওয়াজ দ্য এক্স ক্যাপ্টেন অফ দ্য ন্যাশনাল টিম, বাট রাইট নাও মিস্টার তুহিন, হি ইজ দ্য ক্যাপ্টেন। নাম্বার 8 কাওয়ামেথি, জেমস কাওয়ামেথি এই মুহূর্তে আক্রমণে। যে দুজন বেস্ট রেইডার রয়েছে কেনিয়ান টিমে, তার মধ্যে তিনি একজন, অপরজনের নাম অবশ্যই বলবো, ভিক্টর ওবেইরো, এবং তিনি প্রো কাবাডিতে তামিলের হয়ে খেলেন। আরও একটা আক্রমণ বাংলাদেশের কাছ থেকে, জার্সি নাম্বার 14 মোহাম্মদ রাজীব, রাজীবের রেড আমরা দেখছি, ডান পাশ থেকে বাঁ পাশ, রিফ্ল্যাক্স ভালো আছে, আক্রমণে যাবেন কি না, শেষ মুহূর্তে কিন্তু এমটি রেডে ফেরত আসতে চান বাংলাদেশের কোর্টে। 7-7 একদম সাতজনে, সাতজনে কিন্তু রয়েছে, অপরদিকে পাঁচজন খেলোয়াড় কেনিয়ার কোর্টে।
ভালোভাবে কামব্যাক করেছে কেনিয়া এবং স্পট জাম্প করে অন দ্য আপ আমরা দেখছি একজন খেলোয়াড়কে কিন্তু আউট করতে পেরেছে জার্সি নাম্বার 7 হি ইজ আউট মোহাম্মদ মনিরুল চৌধুরী তিনি আউট হয়ে গেছেন একটা পয়েন্ট যুক্ত হয়ে যাবে কেনিয়া 4 বাংলাদেশ 3 লিড এই মুহূর্তে কেনিয়ার হ্যাঁ জার্সি কালার দেখে কিন্তু দল চেনা খুব মুশকিল হয়ে যাচ্ছে কারণ উভয় জার্সি উভয় দলের জার্সির মধ্যে লাল আর সবুজের কিন্তু মিশ্রণ রয়েছে যাই হোক আমরা এই প্রান্ত থেকে যেটা দেখছি যে একটু হলো সাদার কিন্তু একটা ছোঁয়া রয়েছে কেনিয়াদের ব্যাক টু ব্যাক অর্থাৎ জেমস হচ্ছে ফ্রন্ট লাইনের কিন্তু অ্যাটাকার রেডার দর্শক মণ্ডলী একাধিকবার কিন্তু আমরা এখন পর্যন্ত দেখেছি যে এই জেমসই যতবারই রেড দিয়েছেন জেমস ততবারই কিন্তু সাফল্য হয়েছে না বোনাস টাচ লাইন একটা রয়েছে এখানে কোনো খেলোয়াড়কে স্পর্শ না করে বোনাস টাচ লাইন যদি আপনি অতিক্রম করেন একটু বোনাস পয়েন্ট পেয়ে যাবেন কোনো খেলোয়াড়কে টাচ করলে আর একটু পয়েন্টস পেয়ে যাবেন অল আউট করলে আপনি লোনা অর্থাৎ দু পয়েন্টস পেয়ে যাবেন এইভাবেই কিন্তু টাইম প্লাস পয়েন্টসে যে দল এগিয়ে থাকবে সেই দলে কিন্তু দিন শেষে জয়লাভ করবে এটাই হচ্ছে কাবাডির একটা ছোট্ট নিয়ম কেনিয়া 5 বাংলাদেশ 4 জার্সির কথা বলছিলেন হঠাৎ করে দেখলে আসলেই বাংলাদেশ এবং কেনিয়াকে আলাদা করাটা কঠিন কারণ দু দেশের জার্সির কালার অলমোস্ট সেম আরও একজন খেলোয়াড়কে আউট করতে পেরেছেন আরদুজ্জামান মুন্সি দুর্দান্ত খেলোয়াড় 15 নম্বর জার্সি হি ইজ আউট জার্সি নম্বর 15 হেলভিচ কারিওকি ওয়ান অফ দ্য বেস্ট ডিফেন্ডার্স কারিওকি 15 নম্বর জার্সি নিয়ে তিনি খেলেন লেফট সাইডে আক্রমণশীল বাকলাইন টাচ করেছেন বাংলাদেশের গুড কভার আপ সাতজনই কিন্তু রয়েছেন এই মুহূর্তে এমটি রেডে ফেরত আসার একটা চান্স কিন্তু আছে দানিয়েল মন্দি তার কাছ থেকে এবং এমটি রেডি কিন্তু তিনি ফেরত আসলেন 1972 সালে ঘোষণা করা হয় কাবাডি হবে বাংলাদেশের জাতীয় খেলা যেই কথা সেই কাজ 73 সালে অপেশাদার একটা কাবাডি ফেডারেশন কিন্তু গঠন করা হয় 1978 সালের গল্প এশিয়ান কাবাডি ফেডারেশনের জন্ম এবং ফলোড বাই 1980 সালে এশিয়ান কাবাডি ফেডারেশনের যুগে কলকাতায় প্রথম এশিয়ান কাবাডি ফেডারেশনের যুগে টুর্নামেন্ট অনুষ্ঠিত হয় সেখানে বাংলাদেশ অংশগ্রহণ করে প্রথমবারই বাংলাদেশ রানার আপ হয়েছিল ফলোড বাই নেক্সট সিজন এশিয়ান কাবাডি ফেডারেশনের সেখানেও রানার আপ হয়েছিল বাংলাদেশ তবে বিশ্বকাপের কথা যদি বলতে হয় সেখানে কিন্তু পার্শ্ববর্তী দেশ ভারত তারা গিয়ে রয়েছে দুর্দান্তভাবে ডিফেন্ড করেছে বাংলাদেশ লুক এট দ্য এফোর্ট যাবেন কোথায় সুযোগ নেই যেভাবে চেপে ধরা হয়েছে ভালো তবে সাবধানে ধরতে হবে রেফারি কিন্তু সজাগ রয়েছেন কার্ড খাওয়ার কিন্তু এখানে চান্স আছে কোনোভাবে কিন্তু ফাউল করা যাবে না প্রতিপক্ষের খেলোয়াড়কে আঘাত দেওয়া যাবে না ইনজোর্ড করা যাবে না এবং আমরা দেখতে পাচ্ছি আরদুজ্জামান মুন্সি যেভাবে আসলে আটকে দিয়েছেন প্রতিপক্ষের খেলোয়াড়ের ছোটার এখান থেকে আর কোনো চান্সই ছিল না বাংলাদেশ 5 কেনিয়া 6 এখনও এক পয়েন্ট পিছিয়ে রয়েছে বাংলাদেশ আরদুজ্জামান তার কাছ থেকে রেইড বডি কন্ট্যাক্টের খেলা একেবারে ডিরেক্ট বডি কন্ট্যাক্টের খেলা যেটা বলছিলাম যে এখানে খুব সাবধানতা অবলম্বন করতে হবে খেলা খেলার মধ্যে যেন থাকে যাই হোক এই মুহূর্তে আরদুজ্জামান তিনিও কিন্তু ফ্রন্টলাইনের খেলোয়াড় একাধিকভাবে কখনো লেফটে কখনো রাইটে কিন্তু আমরা একটা বিষয়ে অবশ্যই আমাদের কাছে প্রত্যাশা থাকবে বাংলাদেশ দলের কাছে প্রত্যাশা থাকবে যে যেহেতু জাতীয় খেলা বাংলাদেশের সেহেতু রেজাল্টটা কিন্তু বাংলাদেশের পক্ষে আসতে হবে কেনিয়া তো ইন্টারন্যাশনাল এরিনাতে কাবাডিতে সবে শুরু করলেন আমরা যতটুকু আমরা বিভিন্ন পত্রপত্রিকায় পড়ে যতটুকু দেখলাম যে তারা শুরু করেছে তাদের কাছে ভীষণ একটা প্রিয় খেলা কিন্তু এই কাবাডি তো যেটা বলছিলাম যে যখনই তারা বাংলাদেশের এই আমন্ত্রণ পান তখনই কিন্তু আমন্ত্রণটা লুফে নেন বঙ্গবন্ধু কাপ ইন্টারন্যাশনাল কাবাডি আসরে তারা অংশগ্রহণ করেছেন যাই হোক পয়েন্টস টেবিলে কিন্তু কেনিয়া এই মুহূর্তে একটু হলেও এগিয়ে রয়েছে অর্থাৎ 5-6 বাংলাদেশে 5 কেনিয়ার 6 পয়েন্ট রবিউলের কাছ থেকে রেইড বা প্রান্ত দিয়ে ঢোকার প্রচেষ্টা বোনাস লাইন অতিক্রম করেছেন এবং স্পর্শ করেছেন সাকসেসফুলি রবিউল সফল হবেন এবং মিড লাইন বা চড়াই লাইন তার সামনে কিন্তু তিনি অবস্থান করছেন বিকজ টু ফিল দ্য টাইম এবং একটা পয়েন্ট কিন্তু বাংলাদেশ পাবে সেই সঙ্গে জার্সি নাম্বার 7 হি উইল বি আউট ভিক্টর ওবিয়েরো আউট হয়ে গেলেন আর একটা রেইড বলছিলাম বিশ্বকাপের কথা বিশ্বকাপে ভারত অপ্রতিদ্বন্দ্বী এবং 2004-2007-2016 তারা কিন্তু বিশ্বকাপ জয়ী হয়েছে ফ্যান্টাস্টিক রেকর্ড ছিল তবে শেষ মুহূর্তে এটা কেনিয়ান খেলোয়াড় তিনি কিন্তু
দুজন খেলোয়াড়কে আউট করতে পেরেছেন। ভালো একটা রেট ছিল কেনিয়ার কাছ থেকে, ডিফেন্ডিংটা খুব ভালো হয়নি বাংলাদেশ শুরুতে, বাংলাদেশকে কিন্তু একটা ঝাঁকি দিয়েছে কেনিয়া, সেটাই বলবো। মেহমান এসছে, মেহমানরা এসে যেভাবে আসলে মেহমানদারিটা যেভাবে বাংলাদেশ করার কথা সেভাবে আসলে মেহমানদারিটা হচ্ছে না, বাংলাদেশকে উল্টো খেলার মাঠে তারা কিন্তু বিপরীত মেহমানদারি করে দিচ্ছে। যে কীভাবে পয়েন্ট নিতে হয় তারা কিন্তু পুরোপুরি ডমিনেট করছে এই মুহূর্তে বাংলাদেশকে কেনিয়া, সেটা বলতেই হবে। কেনিয়া বাংলাদেশের কাছ থেকে পয়েন্ট আসবে কিনা, আব্দুজ্জামান তিনি কিন্তু একটা পয়েন্ট তিনি পেয়েছেন এবং একজন খেলোয়াড় ঢুকবেন, জার্সি নাম্বার 15, হি ইজ আউট। অপরদিকে একদিকে আউট হন আর একদিকে ইন হন, মাঝখানে মাঝখানে পয়েন্টস পেয়ে যান কোন একটি দল, এটি হচ্ছে কাবাডির একটা মজার একটা দৃশ্য। অর্থাৎ যে দলে কাটা পড়েন তিনি চলে যান মাঠের বাইরে, আবার উইনিং দল তাদের একটা প্লেয়ার তারা কিন্তু ইন করান। এই এইভাবে কিন্তু নিয়মগুলো রয়েছে কাবাডিতে। আমরা যেটা বলছিলাম যে বডি ল্যাঙ্গুয়েজে যে একটা বা বডি অ্যাডভান্টেজের দিক দিয়ে কিন্তু কেনিয়া অনেক উপরে রয়েছে, অনেক উপরে, কারণ হাইটের দিক দিয়ে শারীরিক সক্ষমতা, শারীরিক শক্তি, ফিজিক্যাল ফিটনেসের দিক দিয়ে আমরা যেটা দেখতে পাচ্ছি যে কেনিয়া অনেকটা উপরে রয়েছে। এই মুহূর্তে স্ট্র্যাটেজিক টাইম আউট, দর্শক মণ্ডলী, যেটা হচ্ছে যে তাদের যিনি প্রশিক্ষক রয়েছেন, চিফ কোচ রয়েছেন, ব্রিফ করছেন যে কোথায় কি করতে হবে পরবর্তী সময়, রাইট? এর মাঝে যতটুকু পানি পানি বিরতি হয় তার চাইতে টেকনিক্যাল কিছু দিক নিয়ে কিছু কিছু জায়গায় কিন্তু আলোচনা হয়, আলোচনাটা সারা হয়ে গেছে যে কোথায় লুফল ছিল এবং পরবর্তী সময় আমাদের করণীয় কি রয়েছে। টাইম আউট শেষ। সাজুরাম গায়েত বাংলাদেশের কোচ হিসেবে দায়িত্ব পালন করছেন, ভারতীয় এই কোচ, তার কাছ থেকে ইনস্ট্রাকশন নিশ্চয়ই পেয়েছে। অপরদিকে কেনিয়া লেভান্টা, তার প্রশংসা করতে হবে, শি ইজ দ্য ফাউন্ডার অফ কেনিয়ান কাবাডি ফেডারেশন, শি ইজ অলসো দ্য ভাইস প্রেসিডেন্ট, শি ইজ অলসো দ্য ভাইস প্রেসিডেন্ট অফ আফ্রিকান কাবাডি ফেডারেশন অ্যাজ ওয়েল অ্যাজ দ্য কেনিয়ান কাবাডি ফেডারেশন, শি ইজ ম্যানেজার, শি ইজ কোচ, শি ইজ ফাউন্ডার, শি ইজ দ্য ইনিশিয়েটর। ফ্যান্টাস্টিক এফোর্ট ফ্রম দিস লেডি। কেনিয়া নানাদি আক্রমণ, বাংলাদেশ 8 কেনিয়া 10, পিছিয়ে আছে বাংলাদেশ। হোস্ট বাংলাদেশ কখন কামব্যাক করবে, বাংলাদেশের ডাক আউট কিন্তু সেই প্রত্যাশাই করছে। সাজুরাম গায়েত আগের ম্যাচে বলছিলেন বাংলাদেশ জিতেছে পোল্যান্ডের বিপক্ষে, কিন্তু তিনি স্যাটিসফাইড ছিলেন না পারফরমেন্সে। টেকনিক্যাল এবং ট্যাকটিক্যাল জায়গাগুলো তিনি আসলে যে টোটকাগুলো দিয়েছেন সেই টোটকাগুলো ঠিকমতো গিলতে পারেনি বাংলাদেশ, সে কারণে তার একটা অসন্তুষ্টি ছিল। আজকেও শুরুতে সেই ধরনের কোনো কিছু রয়েছে কিনা সাজুরাম গায়েতের সঙ্গে কথা হলে সেটা নিশ্চয়ই জানবো। তবে বাংলাদেশের পারফরমেন্স বলছে কেনিয়ার কাছ থেকে টেকনিক্যালি তার এখনো পর্যন্ত একটু পিছিয়ে রয়েছে, তবে হ্যাঁ কামব্যাক করার মতো প্রচুর খেলোয়াড় কিন্তু আছে। তুহিন দুর্দান্ত খেলোয়াড় আব্দুজ্জামান, ভালো খেলেন এবং এই মুহূর্তে ডান পাশ দিয়ে আক্রমণে বাংলাদেশ, একটা রেড কিন্তু আমরা দেখছি রাজীবের কাছ থেকে। শেষ মুহূর্তে তিনি অবশ্য এমটি রেডে ফেরত আসলেন, পরপর দুটো এমটি রেড আপনি নিতে পারবেন, বাট থার্ড রেডটাও হবে আপনার ডু অর ডাই, হয় মরবেন না হয় মারবেন, একেবারে একেবারে, এবং সেটা অফিসিয়ালরা বলবেন যে এটা কিন্তু স্পেশাল রেড, আপনাকে কিন্তু এই রেটে হয় মারতে হবে নয় মরতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি বোনাস বা পয়েন্ট হারাবেন। যাই হোক, যেটি বলছিলাম যে কেনিয়া যখন রেডে যাচ্ছেন তারা যখন জাস্ট পার্টি উড়াচ্ছেন আমাদের বাংলাদেশের প্লেয়ারদের মাথার উপর কিন্তু পার্টি চলে যাচ্ছে, এত লম্বা লম্বা ঠ্যাং, এত লম্বা লম্বা তারা খেলোয়াড়। ওখানে অফিসিয়ালের কাছে আপিল করলেন এবং সেই আপিলে কিন্তু আম্পায়ার সাড়া দিলেন, জার্সি নাম্বার 9 তিনি মাঠের বাইরে চলে গেলেন। ফেরদৌস ভালো রেড দিতে পারলেন, ভালো অ্যাটাক করতে পারেননি। অপরদিকে কেনিয়ান জার্সি নাম্বার 7 তিনি কিন্তু চমৎকার একটি রেড দিয়ে একটি পয়েন্টস অর্জন করেছেন। তবে জেমস সবার উপর রয়েছেন, রেটের দিক দিয়ে খুবই পারঙ্গম। রবিউল ফ্রন্টলাইনে খেলোয়াড়, দেখুন আপনি একটু মাহফুজ খুব ক্লোজলি একটু দেখুন যে আক্রমণটা হবে কিন্তু একটা ক্লোজ আক্রমণ, কিন্তু বাংলাদেশের যে আক্রমণ তাতে মনে হচ্ছে যে কোনো হালে রেডটা দিয়ে হয়তো আমি আমার ঘরে ফিরতে পারি। টেকনিক্যাল জায়গা থেকে বাংলাদেশ একটা জিনিস হয়তো চাইছে, সেটা হচ্ছে নিজের খেলোয়াড়কে না খুইয়ে তাদের খেলোয়াড়কে নিজের ঘরে এনে তারপরে জবাইটা করা, সেটা আসলে বাংলাদেশ ঠিকমতো করতে পারবে কিনা কাভার আপের ধরন দেখে তাই মনে হচ্ছে। এবং এই মুহূর্তে কেনিয়ার যে রেড, ডান প্রান্ত দিয়ে বোনাস লাইনের কাছে বক লাইন থেকে তিনি কিন্তু একজনকে স্পর্শ করেছেন, সেটাই তার দাবি, হি ইজ ডান্সিং, বাট শেষ মুহূর্তে আসলে ঘটনা কি ঘটবে। স্যামুয়েল ওয়াফুলা টাচ করার প্রচেষ্টায় তিনি রয়েছেন, তাকে আটকে দিয়েছে বাংলাদেশ। ইট ওয়াজ দ্য স্ট্র্যাটেজি আব্দুজ্জামান, খানিকক্ষণ আগে কেন বাংলাদেশ আক্রমণে যায়নি, বাংলাদেশ চেয়েছে খেলোয়াড় সংরক্ষণ করতে, অন্তত কোনো খেলোয়াড়কে খোয়াতে চায়নি। আমরা একশন রিপ্লেটা দেখে নিচ্ছি, শেষ মুহূর্তে তিনি যখন বোনাস লাইনটা পার করে পার হতে নিলেন, তুহিন তাকে যেভাবে ধরেছেন মনে হচ্ছে যে
মানে ছাই দিয়ে ধরেছেন, এখান থেকে ছোটার আর কোনো চান্স নেই। অসম্ভব রকমের একটা কিন্তু একটা আক্রমণ কিন্তু আমরা দেখলাম বাংলাদেশের জন্য, অসম্ভব রকমের। তবে হ্যাঁ, এটা কন্টিনিউ করতে হবে। তবে যে স্ট্র্যাটেজিটা আপনি বললেন বাংলাদেশে, সেটা বাংলাদেশ এই মুহূর্তে খুবই রক্ষণাত্মক খেলছে তারা, তাদের আপনি খুবই ক্লোজলি দেখেছেন। আমি আপনার সঙ্গে একমত যে বাংলাদেশ তারা কোনো প্লেয়ারকে স্পর্শ করবে না, যখন বাংলাদেশের ঘরে কোনো রেডার আসবে তাকে হয়তো তারা অ্যাটাক করবে বা তাকে আক্রমণ করে বসবে। কিন্তু এইভাবে কতক্ষণ সময়? তো সর্বোচ্চ দুইবার, কারণ এমপি রেড আপনি দুবার নিতে পারবেন। রাইট, আর একটা আক্রমণ কেনের কাছ থেকে বাঁ প্রান্ত দিয়ে, এবং আমরা বাংলাদেশের কোর্টে আমরা দেখতে পাচ্ছি যে ডান প্রান্ত দিয়ে কভার আপের জন্য অনেক দূর বেরিয়ে গেছেন আরদুজ্জামান, শেষ মুহূর্তে তাকেও পিছু হটিয়েছেন, আবারও কভার আপের জন্য বেরিয়ে এসেছেন, দুজন দুজন হাত ধরাধরি করে কিন্তু সামনে এগুচ্ছেন। যিনি রেইডার তার মুখে একটাই শব্দ, এই কাবাডি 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 কাবাডি, থেমে গেলে হবে না। 30 সেকেন্ডস মধ্যে আপনাকে এই জপনা জপতেই হবে, একেবারে একেবারে নিয়ম অনুযায়ী। আরদুজ্জামান আপনি আর একটু ক্লোজে আসেন। তবে সবই শুরু করেছেন কেনিয়া, দর্শক মণ্ডলী যারা টি স্পোর্টস এই মুহূর্তে দেখছেন সবই শুরু করেছে, কিন্তু তাদের খেলার যে একটা সান্দিকতা, তাদের খেলার যে একটা সৌন্দর্য, তাদের খেলার যে একটা রিদমিক, যে একটা দেখার মতো মানে আকর্ষণ করার মতো, যারা স্টেডিয়ামে দর্শক রয়েছেন, যারা টি স্পোর্টস দেখছেন, চোখ আমরা জাস্ট আমরা কমেন্ট্রি বক্সে রয়েছি, কামরুল জামান এবং মাহফুজ রয়েছে, আমরা তো যখন রেড দিচ্ছে কেনিয়া চোখ ফেরানো যাচ্ছে না, এত রিদমিক, এত সান্দিক। এবং গতকাল শ্রীলঙ্কার সঙ্গে তারা কিন্তু ম্যাচ জমিয়ে দিয়েছিল, প্রথম হাফে তারা এগিয়ে ছিল, শেষ হাফে তারা শ্রীলঙ্কার কাছ থেকে পিছিয়ে মাত্র 2 পয়েন্টের ব্যবধানে তারা গতকাল ম্যাচটা হেরেছিল, এবং শেষ রেট পর্যন্ত তাদের সুযোগ ছিল, যদি তারা আউট করতে পারতেন লোনা সহ 3 পয়েন্ট পেয়ে তারা কিন্তু ম্যাচটা জিতে যেতে পারত, সেটা হয়নি। কেনিয়া হাইট ভালো আছে, ফিটনেস ভালো প্রত্যেকের, এবং সময় শেষ হওয়ার আগে কিন্তু ফেরত আসতে হবে, এবং যেই রেফারি মিস্টার কৃপাশঙ্কর, ইন্ডিয়ান প্রো কাবাডিতে দুবার বেস্ট রেফারি তিনি নির্বাচিত হয়েছেন, 2017-2019 তিনি কিন্তু এই ম্যাচ পরিচালনা করছেন। বাংলাদেশকে বিশেষ ধন্যবাদ দিতে হবে কামরুজ্জামান এই ধরনের আন্তর্জাতিক মানের একটা টুর্নামেন্ট আয়োজন করার জন্য, এবং এই টুর্নামেন্টটা কতটা গোছানো, কতটা সুশৃঙ্খল এবং কতটা গর্জিয়াস, এটা কিন্তু আমরা যখনই টি স্পোর্টসের পর্দায় চোখ রাখছি সব কিছু বলে দিচ্ছে। আরদুজ্জামান অন অ্যাটাক, ক্রস দ্য প্লাক বাক লাইন ফ্রম লেফট সাইডস, স্পট জাম্প করে কিন্তু পা দিয়ে স্পর্শ করার একটা চেষ্টা তার ছিল, চারজনের একটা কভার আপ, শেষ মুহূর্তে একজনকে স্পর্শ করেছেন কি না, তিনি নিজে ইঙ্গিত দিলেন যে না আমি কাউকে ছুইনি। সো হি ইজ ব্যাক, এমটি রেড, একজন আসবে, কে আসবে? নাম্বার 8 জেমস, জেমস কামুয়েতি, সেই জেমস, সেই জেমস, দেখুন একবার শুনিপুন ক্লোজ লুক, কে কোথায় আছে? হ্যাঁ, কে কোথায় আছো? দাঁড়াও আমি তোমাদের দেখছি, বাংলাদেশের অল ডিফেন্স এই মুহূর্তে, অল ডিফেন্স 7 জন প্লেয়ার রয়েছেন, দুর্দান্ত একটা অ্যাটাক বাংলাদেশের, এবং যে উইন্ডোটা রয়েছে, করিডর রয়েছে, করিডরের বাইরে বের করে দিলেন, বাংলাদেশ কিন্তু 1 পয়েন্টস পেয়ে গেলেন, জেমসকে কিন্তু ধরাশায়ী করলেন, দুর্দান্ত ছিল, বাংলাদেশের পরিকল্পনা মাফিক ছিল এবং বেস্ট একটা পয়েন্ট তারা কিন্তু পেয়ে গেল। এবং এই মুহূর্তে বাংলাদেশের লিড 12-11, বাংলাদেশ 12 কেনিয়া 11, এতক্ষণ পর্যন্ত বাংলাদেশের সমর্থকরা খানিকটা হতাশই হয়েছেন, বাংলাদেশের পয়েন্টটা পিছিয়ে ছিল, এবং এই মুহূর্তে বাংলাদেশ লিডে 12-11, 1 পয়েন্টের লিডে সন্তুষ্ট হবেন না সাজুরাম গায়েত, ডান পাশ দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা, 3 জন খেলোয়াড় যখন থাকেন তখন যদি প্রতিপক্ষের খেলোয়াড়কে আটকানো যায় সুপার ট্যাকেলের জন্য বাড়তি পয়েন্ট কিন্তু পাওয়া যায়, সো 3 জন মিলে যদি প্রতিপক্ষের খেলোয়াড়কে আটকাতে পারেন, সেটা হয়নি। আক্রমণে কেনিয়া, জার্সি নাম্বার 7 এনপিডিতে তারা ফেরত আসবেন, এটাই স্বাভাবিক, কারণ তাদের লোকবল কম আছে, এখান থেকে খোয়ানো যাবে না, প্রতিপক্ষের খেলোয়াড়কে আগে আউট করে নিজের লোকবল বাড়াতে হবে, বহরটাকে লম্বা করতে হবে। রবিউল বাপাস থেকে আক্রমণে ঢোকার চেষ্টা, জার্সি নাম্বার 7 খুবই কশাস, ভিক্টর ওবেরো, ভালো রেডার আটকে দিয়েছেন রবিউলকে, মাছ ধরা পড়েছে জালে, রবিউল আউট হয়ে যাবেন, আরও একজন খেলোয়াড় কেনিয়ার তিনি নামবেন, এবং সুপার ট্যাকেলের পয়েন্টটা তিনি পাবেন, সেই সুপার ট্যাকেলের পয়েন্ট তিনি পাবেন কিনা, ম্যাচ রেফারি কৃপাশঙ্কর তার সঙ্গে কথা বলে নিয়েছেন, ওয়াজ দেয়ার এনিথিং রং, যদি অ্যাটাক বা অ্যাপ্রোচে কোনো কিছু রং থাকে তাহলে সেক্ষেত্রে পয়েন্ট হয়তো পাবেন না। অ্যান্ড কেনিয়ান প্লেয়ার টকিং টু দ্য ম্যাচ রেফারি, তাকে আউট করে দিচ্ছেন, ফর হোয়াট? একটা পয়েন্ট কিন্তু দেওয়া হয়েছে বাংলাদেশকে, অর্থাৎ তাকে যেভাবে তিনি যেভাবে আটকে দিয়েছিলেন সেখানে
বাই রুলস কোন একটা জায়গাতে হয়তো কোন একটা ভুল তিনি করেছেন সেই কারণে কিন্তু বাংলাদেশ পয়েন্ট বাড়বে বাংলাদেশ ১৩ কেনিয়া ১১ হাফ টাইম প্লিজ হ্যাঁ একটু টেকনিক্যাল প্রবলেম হচ্ছে এবং ম্যাচ অফিসিয়ালরা তারা কথা বলে নিচ্ছেন যে কি হয়েছে সেই জায়গায় হোয়াট হ্যাপেন্ড আমরা সেটা অবশ্য জানার চেষ্টা অবশ্যই করব ম্যাচ রেফারিদেরকে আমরা দেখতে পাচ্ছি কামরুজ্জামান তারা ম্যাচ অফিসিয়াল যারা রয়েছেন সেখানে একটা জটলা রয়েছে দে আর টকিং টু ইচ আদার কোন একটা সিদ্ধান্তের কোন একটা জায়গাতে তারা নিশ্চয়ই হয়তো ঘুরপাক খাচ্ছেন এবং আমরা দেখলাম যে লেভেন্টা আমরা অ্যাকশন রিপ্লেটা যদি একবার দেখে নেই ঠিক বোনাস লাইনে যখন তিনি স্পট জাম্প করে ছোঁয়ার স্পর্শ ছোঁয়ার চেষ্টা করছিলেন ঠিক সেই জায়গাতে তাকে যেভাবে আটকে দেওয়া হয়েছে সেখানে কোনো সমস্যা দেখছেন কিনা ম্যাচ রেফারি সেটা হয়তো তিনি জানাবেন সেই সিদ্ধান্তের অপেক্ষায় এবং যে সিদ্ধান্তটা ম্যাচ রেফারি দিয়েছেন সেখানে লেভেন্টা যিনি কোচ অ্যান্ড ম্যানেজার অ্যাজ ওয়েল তাকে আমরা দেখতে পাচ্ছি শি ইজ নট হ্যাপি উই আর ওয়াচিং ইট ওয়ান্স এগেইন অ্যাকশন রিপ্লে পাক লাইনটা ক্রস করেছিলেন বোনাস লাইনের ঠিক একটু আগে সেখানে তিনি তাকে যখন স্পর্শ করছিলেন সেখানে সাইডলাইনের বাইরে কেউ ছিলেন কিনা সাইডলাইনের বাইরে থেকে তাকে ট্যাকেল করা হয়েছে কিনা সেই জিনিসটাও কিন্তু একটু দেখে নেওয়ার বিষয় রয়েছে আমরা সেই সিদ্ধান্তটা অবশ্যই পাবো একেবারেই ডিসিশন এখনও পেন্ডিং আপনি যখন স্টার্টিং পয়েন্টসে ছিলেন তখন আমরা দেখেছি যে ১৩ জনের সম্বন্ধে কিন্তু একটি অফিসিয়াল অর্থাৎ এই খেলাটি পরিচালনা করে যাচ্ছেন ইন্টারন্যাশনাল রুলস রেগুলেশন মেনে কিন্তু খেলাটি হচ্ছে অতএব ডিসিশনগুলো যখন কোনো একটি ডিসিশন একটু সমস্যা হবে পুরো অফিসিয়ালরা কিন্তু তখন এবং কামরুজ জামান সেই বিষয়ে আমরা নিশ্চয়ই সমাধান পাবো তবে এই মুহূর্তে হাফ টাইম হয়ে গেছে প্রথমার্ধের খেলা কিন্তু শেষ যে ২০ মিনিট প্রথমার্ধের ২০ মিনিটের খেলা শেষ হয়ে গেছে এবং এই মুহূর্তে বুদ্ধবিরতি এবং উইদিন এ ভেরি শর্ট টাইম সেকেন্ড হাফের খেলাও কিন্তু শুরু হয়ে যাবে ফার্স্ট হাফে নিশ্চয়ই বাংলাদেশ শুরুটা ভালো করতে পারেনি তো শেষের দিকে বাংলাদেশ কামব্যাক করেছে দু পয়েন্ট লিড নিয়েছে বিষয়টা কতটুকু স্বস্তি দু পয়েন্ট লিড নট ইনাফ না দু পয়েন্ট যখন আমরা আলোচনায় আসবো আমরা হাইলাইটসটা দেখছি ম্যাচের একদম শুরুর মুহূর্ত যেটা খুবই অসাধারণ একটা মুহূর্ত দুই দলের খেলোয়াড়রা যখন কোর্টে প্রবেশ করেন এবং তাদের যে রিফ্লেক্স থাকে তাদের চোখে মুখে জয়ের জন্য যে একটা উন্মাদনা থাকে টস পর্বটা দেখছি আব্দুজ্জামান তুহিন তরফদার এবং সেই সঙ্গে কেনিয়ার যে ক্যাপ্টেন হাগাই ওকাক তিনি ছিলেন এবং কেনিয়ার যে ডিফেন্স কামরুজ্জামান সেটার প্রশংসা করতে হবে তুহিন হি ওয়াজ সুপার বাংলাদেশের কাছ থেকে এবং কেনিয়া যে হয়ে আসলো পয়েন্টগুলো নিয়ে বের হয়ে গেছে বাংলাদেশের ডিফেন্স একাধিকবার চেষ্টা করেছে কিন্তু তাদেরকে বিট করে আপনি বলছিলেন ফিজিক্যালি দে আর ভেরি মাচ স্ট্রঙ্গার এবং তাদের ফিটনেস অনেক ভালো এবং সেই জায়গাতে বাংলাদেশের ডিফেন্ডাররা অনেক জায়গাতে কিন্তু তারা আসলে কেনিয়ান রেইডার যারা রয়েছেন তাদেরকে আটকে রাখতে পারেননি যে কারণে ফার্স্ট হাফের অন্তত ফার্স্ট ১৫-১৬ মিনিটস তারা লিড করেছে সেটি আমরা দেখলাম হাইলাইটসে সো এখান থেকে লিডটা নেয়া এটা বাংলাদেশের জন্য নিশ্চয়ই স্বস্তির তবে যতটুকু লিড আছে সেটা নিশ্চয়ই স্বস্তির নয় নিঃসন্দেহে মাত্র দু পয়েন্টের একটি ব্যবধান যে ধরনের উঠছে এই মুহূর্তে কেনিয়া খেলা শেষে রেজাল্টটা বাংলাদেশের পক্ষেই থাকবে কিনা বা এই লিডটা বাংলাদেশ ধরে রাখতে পারবে কিনা সেটা কিন্তু আমরা সন্ধিহান তবে দর্শক যারা এই মুহূর্তে টি স্পোর্টস দেখছেন একটি বিষয় যে আমাদের ন্যাশনাল গেম আমাদের ন্যাশনাল ইভেন্টস হচ্ছে কাবাডি আর কেনিয়া যেটা শুরু করলেন আমি সেখানেই আমার প্রশ্নটা তাহলে আমরা কেনিয়ার পর্যায়ে কেনিয়ার তো অনেক আগে শুরু করেছি তাহলে আমাদের দাপুটে আমাদের দাপুটে জয়নি যেন আমরা ম্যাচটা শেষ করতে পারি অথবা দাপুটে চ্যাম্পিয়ন হয়ে কিন্তু আমরা এই আসরটি শেষ করতে পারি সেখানে কিন্তু বাংলাদেশ কাবাডি ফেডারেশন একটা সার্থকতা আসবে বাংলাদেশ কাবাডি ফেডারেশন সেই প্রচেষ্টায় কিন্তু রয়েছে অ্যান্ড গুড নিউজ ইজ দ্যাট বাংলাদেশ কিন্তু চেষ্টা করছে ভারতের মতো প্রো কাবাডি লীগ বাংলাদেশে আয়োজন করার জন্য সেই চেষ্টায় কিন্তু বাংলাদেশ কাবাডি ফেডারেশন রয়েছে এবং সম্মানিত সভাপতি বাংলাদেশ কাবাডি ফেডারেশনের র‍্যাবের মহাপরিচালক জনাব চৌধুরী আব্দুল্লাহ মামুন অনুষ্ঠানে বলেছিলেন যে এই ধরনের আয়োজন তিনি আরও করতে চান লেভেন্টা কোচ অ্যান্ড ম্যানেজার কেনিয়া একটু টেন্সড গতকাল একদমই নীল ব্যাটিং ফিনিশে তার দল হেরে গেছে শ্রীলঙ্কার কাছে আজকে তিনি সেটা চান না টোটকা দিয়ে দিয়েছেন তোমাদের খেলতে হবে অনেক স্ট্রাগলের ভেতর দিয়ে তোমরা এসছো এবং সেই জায়গাটা জিততে হবে আব্দুজ্জামান দুজনকে দুজনের মধ্যে যিনি তার যে আক্রমণ সেটা তিনি চেষ্টা করছেন কিন্তু দুজনকে তিনি স্পর্শ করতে পারলেন না কাউকেই পারলেন না ফেরত আসলেন খালি হাতে বহু আশা নিয়ে গিয়েছিলেন খালি হাতে ফেরত আসলেন তবে
একটা স্ট্র্যাটেজি হবে, সেটা হচ্ছে সুপার ট্যাকেলের পয়েন্টটা আসলে তাদেরকে দিতে চায় না, সুপার ট্যাকেলের জন্য অতিরিক্ত পয়েন্ট পেয়ে যাবে। কেনিয়ার আক্রমণ, পায়ে পায়ে খেলা হচ্ছে, হাত দিয়ে ছুঁতে গিয়ে সেখানে আসলে ম্যানেজ করে বাংলাদেশের যে কাভার আপটা দেখতে পাচ্ছি সেটা ম্যানেজ করে বের হয়ে আসতে পারবেন না, সে কারণেই দানিয়েল ওমন্দি তিনি কিন্তু পা দিয়ে চেষ্টা করছিলেন। আপনি বলছিলেন লম্বা লম্বা পা বকের মতো, হ্যাঁ চেষ্টা করছেন, অনেক দূর থেকেই কিন্তু স্পর্শ করতে পারেন না, সেটা হয়তো তিনি এই যাত্রায় তুহিন। আরও একজন চমৎকার খেলোয়াড় ইন্ডিয়ান প্রো কাবাডি লিগে তুহিনও খেলেছেন, এবং দেখুন তার যে স্টান্স, ঠিক খাইয়ে থাপ্পড় দিয়ে তিনি জানালেন একটা পয়েন্ট কিন্তু আমি নিয়ে এসেছি বাংলাদেশের জন্য। অ্যাকশন রিপ্লেটা আমরা দেখি, দেখুন বোনাস লাইনটা স্পর্শাম করে পার হয়ে পা দিয়ে স্পর্শ করেই কিন্তু তিনি চলে এসেছেন, এবং অসাধারণ পারফরমেন্স তুহিনের কাছ থেকে সেটা বলতেই হবে। জাস্ট সিঙ্গল প্লেয়ার দানিয়েল, দানিয়েলের রেড, দানিয়েল এখন বাংলাদেশের সাত সাতজন খেলোয়াড় কিন্তু এই মুহূর্তে কোর্টে অবস্থান করছে তারা। দানিয়েল বাংলাদেশের লোনা পাওয়ার চান্স কিন্তু আছে কামরুজ্জামান, একেবারে একেবারে একাধিক পয়েন্টস পাওয়ার কিন্তু খুবই সম্ভাবনা রয়েছে। অ্যান্ড দানিয়েল কি করবেন সেটা হচ্ছে ভাবার বিষয়, তিনি বোনাস পয়েন্ট নিয়ে তারপর ঘরে ফিরবেন কিনা। হ্যাঁ, ও মাই গড, ইয়েস, অল আউট, অল আউট কেনিয়া, দানিয়েল ধরাশায়ী, দানিয়েলের এক পয়েন্টস, অল আউটে দুই পয়েন্টস, লোনাতে দুই পয়েন্টস, মোট বাংলাদেশ বা প্রান্ত দিয়ে তার আক্রমণ, তাকে ঘিরে ধরেছে ডান প্রান্তে, বাকলাইন থেকে বোনাস লাইনে যাওয়ার প্রচেষ্টায় পরবর্তীতে ডান পাশে তিনি যখন কুইক একটা রিফ্লেক্স নিয়ে গেলেন এবং সেখানে বডি টার্ন করে তিনি অন দ্য আপ পা দিয়ে যেভাবে আসলে স্পর্শ করার চেষ্টা করলেন সেখানে অবশ্য তিনি ব্যর্থ হয়েছেন, এবং সেই জায়গায় একটা টাইম আউট চেয়েছে সাজুরাম গায়েত, কোচ বাংলাদেশের, টেকনিক্যালি খুবই সাউন্ড একজন মানুষ, এবং তিনি বাংলাদেশের খেলোয়াড়দেরকে ট্যাকটিক্যালি অনেক বেশি মজবুত করতে চান। কামরুজ্জামান বলছিলেন যেভাবে খেলতে হবে বাঘের মতো খেলতে হবে, টেকনিক্যাল ডিরেক্টরকে আমরা দেখছি, ই প্রসাদ রাও লেভেন্টা, কোচ অফ কেনিয়া, ম্যাচ রেফারি, ব্যাপারটা খুবই উপভোগ্য, তাদের প্রশিক্ষক যেভাবে তিনি মোটিভেশন দিয়ে যাচ্ছেন, ব্রিফ করে যাচ্ছেন বিশেষ করে। হ্যাঁ, সুন্দর একটা রেড হয়ে গেল, সে আবারও জেমস, তিনি কিন্তু ফ্রন্টলাইনের প্লেয়ার এবং তিনি পয়েন্টস নিয়েই ঘরে ফিরলেন, বাংলাদেশে একজন খেলোয়াড়কে আউট করলেন, অর্থাৎ জার্সি নাম্বার থ্রি তুহিন মাঠের বাইরে চলে গেল, ক্যাপ্টেন, ক্যাপ্টেন মাঠের বাইরে। এবং তুহিনের রেডগুলো এবং তুহিনের ডিফেন্স দুটি কিন্তু চমৎকার অলরাউন্ড পারফরমেন্স তুহিনের কাছ থেকে। আব্দুজ্জামান এক্স ক্যাপ্টেন বাংলাদেশের, এবং তার কথা বারংবারই আসে কাবাডি, ইন্ডিয়ান প্রো কাবাডির কথা যখনই আসে তখনই আব্দুজ্জামানের কথা আমরা বলি, কারণ হি ইজ দ্য প্লেয়ার যিনি প্রথমবারের মতো ইন্ডিয়ান প্রো কাবাডিতে খেলেছেন। একজন খেলোয়াড়কে আউট করে আব্দুজ্জামান ব্যাক করেছেন, ক্যাপ্টেন আসো তোমার জন্য একজনকে আমি কিল করে এসেছি, এবং ক্যাপ্টেনকে আবারও কিন্তু ইন করালেন এবং আরও একজন খেলোয়াড়কে আউট করে দিলেন। জার্সি নাম্বার রাজীব 14, রাজীব, রাজীব, হ্যাঁ জেমস, এত চমৎকার রেড ছিল, এত চমৎকার সুপার টাইমিং, ন্যানো সেকেন্ডের মধ্যে এলেন, রাজীবকে আউট করলেন, পয়েন্টস নিয়ে ঘরে ফেললেন, এই যে টাইমিংগুলো, প্রপার টাইমিংগুলো, এবং দেখুন বোনাস টাস লাইন যেটা লাইনটা রয়েছে তারা কিন্তু এমনভাবে আগলে রেখেছেন কেনিয়ান খেলোয়াড়গুলো, ধরাশায়ী, ধরাশায়ী, দুর্দান্ত ধরাশায়ী করলেন, এবং আউট, ক্যাপ্টেন আউট, ক্যাপ্টেন আউট, ব্যাক টু ব্যাক কিন্তু পয়েন্টস পেয়ে গেলেন সেক্ষেত্রে। ও আরজুজ্জামান, হ্যাঁ তিনি কিন্তু অর্থাৎ এক্স ক্যাপ্টেন, এক্স ক্যাপ্টেন, আমরা দেখতে পাচ্ছি বাকলাইন থেকে তিনি আসলে ব্যাকহিল করার একটা প্রচেষ্টায় তিনি ছিলেন অন দ্য আপ, এবং তারপরে তিনি যখন ল্যান্ড করলেন তারপরে ব্যালেন্স করতে পারেননি কেনিয়ান প্লেয়ার, তারা কিন্তু তাকে খুব ভালোভাবে আটকে দিয়েছেন। জেমস ওয়ান্স অ্যাগেইন, জেমস খামুয়েথি, ওয়ান অফ দ্য বেস্ট ওয়েডার্স ইন দিস টিম, এবং তার যে রিফ্লেক্স সেটার প্রশংসা করতেই হবে, বডি রোজ দিতে পারেন সবচেয়ে বেশি, এটা তার একটা ভালো ক্যারিশমা, এবং বাংলাদেশের রেড না, তিনি পয়েন্ট পাননি, তিনি দাবি করেছিলেন যে তিনি স্পর্শ করেছেন, দ্যাটস ওয়াই তুইন ওয়াজ স্মাইলিং, হি ডিডেন্ট, বাপ্রান্ত দিয়ে বাকলাইনের সামনে
বডি ডজ দেওয়ার একটা প্রচেষ্টা। দেখুন এই জায়গাতে রিফ্লেক্স অনেক বেশি কুইক হতে হয় কামরুজ্জামান। কাবাডিতে সবচেয়ে বেশি প্রয়োজন রিফ্লেক্স, কুইক রিফ্লেক্স থাকতে হবে আপনার। চোখের সাথে চোখের খেলা প্রয়োজন, চোখ দিয়ে প্রতিপক্ষকে ঘায়েল করতে হবে, চোখ দিয়ে প্রতিপক্ষকে ধোকা দিতে হবে, তবেই আপনি তাদের মনস্তাত্ত্বিক জায়গাতে চিড় ধরিয়ে পয়েন্টটা নিয়ে আসতে পারবেন। হ্যাঁ, এবারে কেনিয়ানদের রেট 15-18। বাংলাদেশে এই মুহূর্তে কোর্টে অবস্থান করছে 4-5 জন, 2 জন খেলোয়াড় কিন্তু কোর্টের বাইরে রয়েছেন। দেখুন এতটা যখন তারা তাদের পা দিয়ে তারা যখন একটা কোনো খেলোয়াড়কে টাচ করার চেষ্টা করছেন, যে পাটি আমাদের বাংলাদেশি খেলোয়াড়দের মাথার উপরে উঠে যাচ্ছে। যাই হোক, একটু হলেও কিন্তু বাংলাদেশ এদিক দিয়ে পিছিয়ে, তাহলে কৌশলতা আমাদের সেকেন্ড অপশনে কিন্তু যেতে হবে বাংলাদেশকে। এখন জার্সি নাম্বার 6 এই মুহূর্তে রেড দিয়েছেন সবুজ, তিনি পয়েন্টস নিয়ে আসতে হবে সবুজ। সেই 18 অনেকক্ষণ আগে কিন্তু আমরা 18-তে দেখেছি, 18-তেই রয়েছে কেনিয়ানরা। ইতিমধ্যে কিন্তু একাধিক পয়েন্টস পেয়ে গেছেন তারা। কেনিয়ানদের পয়েন্টস এই মুহূর্তে 15-18। আমি জানি যে স্বাগতিক বাংলাদেশের খেলা দেখার জন্য কিন্তু টিট স্পোর্টসে এই মুহূর্তে অনেক দর্শক রয়েছেন দেশে এবং দেশের বাড়ি থেকে। মাঠে উপস্থিত কিন্তু অনেকগুলো দর্শক কিন্তু গ্যালারিতে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু খেলা কিন্তু বাংলাদেশে ওইভাবে কিন্তু এখনও বাংলাদেশি দর্শকদের আকর্ষণ করতে পারেনি। বাংলাদেশের কাছ থেকে যে ফুল ডোমিনেশন সেটা এখনো পর্যন্ত আসেনি। 18-15 যেভাবে খেলা চলছে একটু ঢিমে তালে, অ্যাটাকিং খেলা, পয়েন্টের পর পয়েন্ট প্রতিপক্ষকে ধরাশায়ী, সেটা এখনো পর্যন্ত হয়নি। কেনিয়া ভালো লড়াই করছে, তাদের যে দুর্দান্ত লড়াই সেটার প্রশংসা করতে হবে। এবং বাংলাদেশ আরও একটা পয়েন্ট পাবে। কেনিয়ার জার্সি নাম্বার 22 ইজ আউট, স্যামুয়েল ভঞ্জালা ও ফুলা আউট হয়ে গেলেন 19-15। Rabiulur attack. One point, Bangladesh. Just number 7 out. Victor Ribeiro. Out, direct a point, Bangladesh. Number one, come please. Just number 1. You, Mr. Bhatt, please come here. Don't leave him without empire decision, okay? Pach tole lorai. First empire decision, then he can... Referee. Please. Krapa Shankar. তার কাছ থেকে ইনস্ট্রাকশনস, 5 জন রয়েছেন এবং সেই সঙ্গে বাংলাদেশের কিন্তু ফুল 7 রেইড বা প্রান্ত দিয়ে বাকলাইনের সামনে কেনিয়ান প্লেয়ার জার্সি নাম্বার 11 দানিয়েল মন্দি উদিয়াম্বো। তার কাছ থেকে রেইড, 30 সেকেন্ডস টাইম একটা রেইডের জন্যে। আমরা যেমন কাবাডি এমন একটা খেলা যে কোনো জায়গায় আপনি খেলতে পারেন, গ্রামে গঞ্জে মাঠে ঘাটে বনে বাজারে কোথায় খেলবেন, একেবারে অত বিনিয়োগ করতে কিন্তু হয় না। অত ধরনের যে আপনার একেবারে এই ধরনের জার্সি লাগবে, এই ধরনের ইকুইপমেন্টস লাগবে, এই ধরনের পরিবেশ লাগবে না, খুবই মানে ভলিবলের মতো খুবই অল্প পয়সায় অথবা ইচ্ছে থাকলে কিন্তু এই খেলাগুলো আয়োজন করা যায়। যার জন্য কিন্তু আমাদের ওই জায়গায় তো ফোকাসটা, ওই জায়গায় প্রত্যাশা যে এত সহজে যে আয়োজন করা যায় যে গেমটি, অথবা বাংলাদেশের ন্যাশনাল ইভেন্ট বা ন্যাশনাল গেম হচ্ছে কাবাডি, আমরা কেন পিছিয়ে থাকবো? অথচ আমরা শুরু করেছি অনেক আগে। আমাদের যে সমস্ত দলগুলো রয়েছে, পোল্যান্ড ভালো খেলেনি কিন্তু তারা মেসেজ দিচ্ছে বিশ্ব কাবাডি ফেডারেশনকে যে বস আমরা যে কোনো সময় রাজত্ব করব এই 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 এলাকায়। ভারতের মতো আমরাও চলে আসছি। কেনিয়ানরা ঠিক এমনই ডান প্রান্তে রেইড এবং সেখান থেকে কিন্তু পয়েন্ট নিয়ে গেছে কেনিয়া। জেমস হি ইজ দ্য ম্যান, দুজনকে আউট করেছেন, দুটো পয়েন্ট পাবে কেনিয়া এবং এই 2 পয়েন্টের সুবাদে কেনিয়ার পয়েন্ট কিন্তু বাড়বে 17-20। মাত্র 3 পয়েন্টের ব্যবধান, বাংলাদেশের স্বস্তির নিঃশ্বাস নেওয়ার জায়গাটা কিন্তু খুবই কম। নেই, আস্তে আস্তে সময় কিন্তু চলে যাচ্ছে বাংলাদেশের রেড এই মুহূর্তে। আরদুজ্জামান তিনি ফ্রন্টলাইনের খেলোয়াড়, ওদিকে জেমস আর এদিকে আরদুজ্জামান। হ্যাঁ, পয়েন্টস নিয়ে আসতে হবে, বোনাস পয়েন্ট নিয়েছেন ঠিক আছে, কিন্তু টাচ করে আসতে হবে, সুপার টাচ, যেখানে এক টাচে একাধিক ও ও ও ধরাশায়ী হলো শেষ মুহূর্তে। আরদুজ্জামান সাধ্যমতো চেষ্টা করলেন কিন্তু পুরো 7 জন খেলোয়াড় আরদুজ্জামানকে ঘিরে ধরলেন, কোনোভাবে টাচ লাইন স্পর্শ করতে দিলেন না কেনিয়ার খেলোয়াড়রা। ডিফেন্স অফেন্স 7 জন খেলোয়াড় একসঙ্গে একেবারে ঘিরে ধরলেন আরদুজ্জামানকে। আরদুজ্জামান মাঠের বাইরে চলে গেলেন। 18-21 পয়েন্টস এই মুহূর্তে কেনিয়া 18 বাংলাদেশ 21। ওখানে ডানিয়েল চমৎকার কিন্তু একজন রেডার, ফ্রন্ট লাইনের কিন্তু খেলোয়াড়, বাংলাদেশের কোর্টে অবস্থান করছে 4 জন। হ্যাঁ, ওখানে তিনি দাবি করছেন, আপিল করছেন যে তোমার শরীর স্পর্শ করেছে, বাংলাদেশের খেলোয়াড় বলছেন যে না করেনি। পরবর্তী সময় তিনি কিন্তু ফিরে গেলেন,
ম্যাচ অফিশিয়াল তারা বলছেন যে না, কোনো টাচের স্পর্শ বা কোনো ধরনের কোনো শারীরিক কন্টাক্ট কিন্তু আমরা দেখিনি, তুমি ফিরে যাচ্ছ যাও, কোনো পয়েন্টস পাবা না। যাই হোক, এই মুহূর্তে বাংলাদেশের রেড, বাংলাদেশের রেড অর্থাৎ রবিউল, রবিউল তিনি আছেন। একুশ আঠারো এখনো পর্যন্ত কিন্তু তিন পয়েন্টের ব্যবধানে বাংলাদেশ এগিয়ে, তবে এই জায়গাতে কেনিয়াকে পয়েন্ট দেওয়াটা, যেহেতু সেকেন্ড হাফের খেলা এগিয়ে, সো এই জায়গাতে কেনিয়া যদি কোনোভাবে পয়েন্ট পেয়ে যায় এবং সেই পয়েন্টটা নিয়ে বাংলাদেশের আরও কাছাকাছি চলে আসে, তাহলে কিন্তু সেটা কোনোভাবেই সেফ হবে না বাংলাদেশের জন্য। এই জায়গা থেকে যতটা সম্ভব পয়েন্টের ক্ষেত্রে লিড নেওয়া উচিত বাংলাদেশের। টাইম আউট শেষ, স্টিল সামোন ইজ ড্রিঙ্কিং। খানিকটা ভুলই হয়ে গেল বাংলাদেশের, আরও একটা পয়েন্ট কিন্তু হারাতে হয়েছে। হ্যাঁ, আবারও সিদ্ধান্ত অপেক্ষায় ম্যাচ অফিসিয়ালরা, তবে ডিসিশন কার পক্ষে যাবে? ডিসিশন এই মুহূর্তে হ্যাঁ কেনিয়ানদের পক্ষে চলে এলো, অর্থাৎ পয়েন্টস যা কি তাই না, কোনো কেউ কোনো পয়েন্টস পায়নি। আঠারো একুশ পয়েন্টস এই মুহূর্তে ১৯, ও হ্যাঁ পেয়ে গেছে, যেটা আমরা বলছিলাম, কিন্তু একটু দেরি হয়ে গেল আমাদের স্কোরবোর্ডটি আপডেট করতে। ১৯ একুশ, আবারও সেই দুই পয়েন্টসে এগিয়ে বাংলাদেশ, দুই পয়েন্টস কিন্তু এই আগানো সেই আগানো নয়। রেড বাংলাদেশের রাজীবকে দেখতে পাচ্ছি, হ্যাঁ রাজীব শেষ মুহূর্তে কিন্তু একজনকে স্পর্শ করেছে, এখন এটা ইয়েস হাত তুলে জানান দিলেন যে সত্যি তুমি আমাকে স্পর্শ করেছো, তুমি এখন যাও, আমি মাঠের বাইরে চলে যাচ্ছি। একজন কিন্তু ডাউন হবেন, একজন আপ হবেন, হবেন কি তাই না, সেটা হয়নি। রাজীবের আপিলটি কিন্তু ওখানে গ্রহণ করেননি কেনিয়ানরা। আবারও সেই সুপার পারফর্মার জেমস রয়েছেন, জেমস জেমস জেমস, তিনজন তিনজন একসঙ্গে তিনি কিন্তু এখন আউট হয়ে গেল, তিনজন এট এ টাইম তিনি কিন্তু সুপার রেড একটা। ক্যান ইউ বিলিভ ইট, দেখুন ওই অসাধারণ অ্যাকশন রিপ্লেটা বারংবার দেখতে হবে, আনবিলিভেবল। তিনজনকে স্পর্শ করলেন, তারপর গেলেন, তিনের সঙ্গে আরো দুই যুক্ত করেন, কত হলো, পাঁচ, ১৯, পাঁচ, ২৪, এক রেডে তিন পয়েন্টের লিড, আনবিলিভেবল। লেভেন্টাস ইজ হ্যাপি, গতকাল ঠিক শেষ মুহূর্তে গিয়ে হেরেছিলেন, আজকে শেষ মুহূর্তে গিয়ে জয়ের স্বাদ তিনি নিচ্ছেন। তুহিন দেখুন, তুহিনকে, তুহিনের হাত থেকে কিভাবে তিনি ফসকে যান, এবং শেষ মুহূর্তে ডান পাশে আসলে তাকে যেভাবে কভার আপ করা হচ্ছিল সেখানেও কিন্তু বাংলাদেশের ট্যাকটিক্যালি ভুল ছিল। তিনি যদি ডান পাশে আগে থেকে, তিনি যখন দেখলেন যে এই ওয়েটাই তার জন্য বাকি রয়েছে, এখান থেকে তিনি বের হবেন, সেই জায়গা থেকে তিনি আরও বেশি সাবধানে থাকতে পারতেন, সেটা হয়নি। একুশ ২৪, কেনিয়া লিড করছে সেকেন্ড হাফ, শেষ হই হই করছে, এবং সেখানে আব্দুজ্জামান তিনি কিন্তু একটা পয়েন্ট দাবি করছেন, এবং রেফারি তিনি বললেন যে ওয়ান পয়েন্ট ফর বাংলাদেশ, ওয়ান উইল বি আউট, জার্সি নাম্বার ৭, হি ইজ নট হ্যাপি, হি ইজ অ্যাপিলিং পোলাইটলি, ইজ দেয়ার এনি রিভিউ, সো হি ওয়ান্টস রিভিউ, ড্যানিয়েল আউট, নো ওয়ে, ইয়েস বাংলাদেশ পয়েন্টস পেয়ে গেল, ড্যানিয়েল যেতে হবে। তিনজন ম্যাচ অফিসিয়ালের সিদ্ধান্তে ড্যানিয়েল আউট হয়ে গেলেন। এবারে রেড কিন্তু কেনিয়ানদের, বাংলাদেশ একটি পয়েন্টস পেয়ে গেল অনেকক্ষণ পরে, অর্থাৎ বাংলাদেশের পয়েন্ট তারা এখন কিন্তু দু পয়েন্ট পিছিয়ে, বাংলাদেশ ২২, কেনিয়ানরা ২৪ পয়েন্ট এগিয়ে, রেড কেনিয়াদের, কেনিয়া গিয়ে আছে, বাংলাদেশ এখনও দু পয়েন্ট পিছিয়ে, খেলা কিন্তু আস্তে আস্তে শেষের দিকে যাচ্ছে। কেনিয়ার কাছে হেরে যাবে কিনা বাংলাদেশ, এই শঙ্কা কিন্তু এই মুহূর্তে বাংলাদেশে যারা কাবাডি ভক্ত আছে, বাংলাদেশের সমর্থন নিয়ে যারা এই মুহূর্তে টি স্পোর্টসের পর্দায় চোখ রাখছে, প্রত্যেকের চোখে মুখে আপনি দেখুন, বাংলাদেশ পয়েন্ট নিয়ে আগাতে পারবে কিনা, লিড নিবে কিনা, দাওয়াতিদের কাছে হেরে যাবে কিনা, সেটা কিন্তু এই মুহূর্তে একটা প্রশ্ন। আব্দুজ্জামান বা প্রান্ত দিয়ে কুইক একটা রিফ্লেক্স তার কাছ থেকে আমরা দেখছি বাকলানের সামনে, সেখান থেকে তিনি ভিতরে ঢুকবেন, তাকে আটকানো যায়নি, দুজনকে ছুঁয়েছেন, লিড পাবে বাংলাদেশ দুই পয়েন্ট, দিস ইজ দ্য টাইম, এটার জন্যই কিন্তু বাংলাদেশ ওয়েট করছিল। ওয়াট আ ফ্যান্টাস্টিক রেড ফ্রম আব্দুজ্জামান, কেন তিনি বাংলাদেশের সাবেক ক্যাপ্টেন, কেন তাকে ইন্ডিয়ান প্রো কাবাডি লিগে নেওয়া হয়েছিল, তিনি যখন একজনের হাত থেকে ফসকালেন, তিনি যখন মিডলাইনের এপারে এসে পড়বেন যখন নিয়েই পড়বো, মরবো যখন নিয়েই মরবো, কাউকে ছুঁয়ে তারপরে তিনি পড়লেন, দুটো পয়েন্ট ক্লাসিক্যাল, একেবারে স্কোর লেভেল, ও ও ও ও ইয়েস,
চমৎকার অ্যাটাক বাংলাদেশের অ্যাটাক বাংলাদেশ অ্যাটাক করে বসলেন এবং সফল হয়েছে সেই ক্ষেত্রে একটি একটি পয়েন্টস নিয়ে তারা কিন্তু একটু আপার হ্যান্ডে চলে গেল এই মুহূর্তে ম্যাচ অফিশিয়াল তারা সিদ্ধান্ত দিবেন সিদ্ধান্ত দিবেন যে এখানে কত পয়েন্টস পাবে তবে চেঞ্জ এই মুহূর্তে তিনজন খেলোয়াড় খেলা চলাকালীন অবস্থায় আপনি পরিবর্তন করতে পারবেন একজন খেলোয়াড় পরিবর্তন হয়ে গেলেন নতুন একজন ফ্রেশ লেগ নিয়ে আবারও মাঠের ভিতরে প্রবেশ করেছেন শেষ মুহূর্তের খেলা কেনিয়া নাকি বাংলাদেশ সেই প্রশ্ন কিন্তু জন্ম দিয়েছে এই দুই দল কোর্টে খেলা জমে উঠেছে শেষ মুহূর্তে কোন দল জিতবে তিনজনের কোর্টে মুহূর্তে কেনিয়ার জন্য সুপার ট্যাকেলের একটা সুযোগ কিন্তু আছে একজন কাট করতে পারলেই তারা সুপার ট্যাকেলের জন্য আরো একটা পয়েন্ট পাবে না এমপিরিয়ডে ফেরত গেছে কারণ প্রতিপক্ষকে নিজের ঘরে এনে তারপরে ঘায়াল করতে চায় সুপার ট্যাকেলের পয়েন্টটা দিতে চায় না প্রতিপক্ষকে তাহলে সেটাকে ওভারকাম করা অনেক বেশি টাফ হয়ে যাবে এবং আমরা টাইম আউটের জন্য সম্ভবত লেভেন্টা তিনি আবেদন করেছেন ফর টাইম আউট সো ইজ দিস রেফারির সঙ্গে লেভেন্টা কোচ অ্যান্ড ম্যানেজার কথা বলছেন গ্রিন কার্ড দিয়েছেন লেভেন্টাকে লেভেন্টা পারহ্যাপস হি ওয়াজ সেইং সামথিং এবং তিনি হয়তো কোনো কিছু বলছিলেন কিংবা কোনো সিদ্ধান্তের বিপক্ষে হয়তো তিনি কথা বলছিলেন এবং সেটাকে কিন্তু ম্যাচ রেফারি তিনি পুরোপুরি একমত হতে পারেননি এবং তিনি সেটাকে গ্রিন কার্ড দিয়ে সতর্ক করেছেন যে না আমি তোমার কথা বা তুমি যেটা বলছো তোমার কথা কিন্তু আমি একমত হতে পারলাম না দিস কাইন্ড অফ ডিস্টারবেন্স ফর দ্য ম্যাচ প্লিজ কিপ মাম চমৎকার একজন রেডার এই মুহূর্তে এসেছেন জার্সি নাম্বার 9 অর্থাৎ সেইমন তিনি হয়তো তিনি এসেছেন হ্যাঁ বদলি প্লেয়ার তিনি শূন্য হাতে ফিরে গেলেন বাংলাদেশের কে আরদুজ্জামান কামান তিনজন রয়েছেন একটা সুপার রেড হয়ে যাক না একটা সুপার রেড শেষ মুহূর্তে কিন্তু আমরা রয়েছে জয় পরাজয় কিন্তু এই রেডের উপরে অনেকটা নির্ভর করছে তবে হ্যাঁ টাচলাইনের বাইরে একজন খেলোয়াড় চলে গেছেন কেনিয়া আউট আউট অর্থাৎ এখন দুইজন রয়েছে কামান আরদুজ্জামান কিন্তু শেষ মুহূর্তে লড়াই সময় কিন্তু এখনো 12 সেকেন্ড রয়েছে26-25 হবে কারণ একজন খেলোয়াড়কে আউট করা হয়েছিল সো লিড উইল বি ফর বাংলাদেশ 26-25 বাংলাদেশের লিড আছে এই মুহূর্তে শেষ 5 মিনিটের খেলা চলছে ম্যাচ অফিসিয়ালরা খানিকক্ষণ আগে সেই 5 মিনিটের ফ্ল্যাগ কিন্তু তারা উঠিয়ে জানিয়ে দিয়েছেন যে শেষ 5 মিনিটের খেলা সো তোমরা কে কিভাবে খেলবে ডিসিশনটা নিতে হবে টাইম আউট ফর বাংলাদেশ সাজুরাম গায়েত ইউ আর ওয়াচিং হিম দ্য ইন্ডিয়ান কোচ দ্য হেড কোচ অফ বাংলাদেশ টিম ইজ কামিং ইন অ্যান্ড সাম ভেরি ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশনস ফর দ্য মেম্বার্স লাস্ট মোমেন্টের টোটকা তিনি দিয়ে দিয়েছেন একেবারে একেবারে শেষ মুহূর্তে দর্শক মন্ডলী যারা আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন আমরা দাঁড়িয়ে রয়েছি খেলোয়াড়া দাঁড়িয়ে রয়েছে জয় পরাজয়ের মাঝখানে দাঁড়িয়ে রয়েছে বাংলাদেশ ন্যাশনাল কাবাডি দল এই মুহূর্তে কেনিয়ার বিপক্ষে তবে আমরা খুব করে প্রত্যাশা করি দল হিসাবে দেশ হিসাবে যে বাংলাদেশ এই ম্যাচটি জয়লাভ করুক ন্যাশনাল একটা ইভেন্ট বাংলাদেশ বাংলাদেশ একটা হোস্ট কান্ট্রি তাদেরকেই কিন্তু এটা উচিত যে পরবর্তী সময় আমরাও চাই যে শেষ মুহূর্ত পর্যন্ত বাংলাদেশ ট্রফি নিয়ে ঘরে ফিরবে কারণ ইয়াস একটা চমৎকার রেড হয়ে গেছে সেই ক্ষেত্রে আরদুজ্জামান আরদুজ্জামান নয় তিনি তুহিন একটি পয়েন্টস নিয়ে চলে এলেন কেনিয়ান শেষ একজন খেলোয়াড় ধরতে পারলেই কিন্তু 3 পয়েন্টস হবে অল আউটের সুযোগ লোনা নেয়ার সুযোগ রয়েছে কিন্তু আমরা অ্যাকশন রিপ্লেটা দেখে নিলাম ইট ওয়াজ রিয়েলি সুপার ফ্রম তুহিন দ্য ক্যাপ্টেন এবং এই মুহূর্তে চেকে বসতে হবে ধরতে হবে এবং তাকে সুপারবলি ডিফেন্ড করেছে বাংলাদেশ চারপাশ থেকে উচ্ছ্বাস রয়েছে চিৎকার রয়েছে বাংলাদেশের জন্য এবং অল আউট একটা পয়েন্ট খেলোয়াড়কে আউট করার জন্য সেই সাথে দুটো পয়েন্ট যুক্ত হয়ে যাবে লোনার আমরা অ্যাকশন রিপোর্টে দেখছি তুহিন এক্সিলেন্ট ক্যাপ্টেন দলের জন্য অন্যতম সেরা খেলোয়াড় তিনি এবং দেখুন তার উচ্ছ্বাসটা যখন তিনি ভালো ডিফেন্ড করলেন তারপরে কিন্তু তার কাছ থেকে অসাধারণ পারফরমেন্স আমরা দেখলাম এর আগেও দেখেছি এবং শেষ মুহূর্তের খেলা রেফারি লেভেন্টার সঙ্গে হয়তো কথা বলছে রিগার্ডিং দিস প্লেয়ার অল আউট হওয়ার পর চেঞ্জ প্লেয়ার রাইট এছাড়া কিন্তু 8 জন হয়ে গিয়েছিল উই উইল বি দ্য সাবস্টিটিউট প্লেয়ার সেটাই জানার চেষ্টা করছিলেন জার্সি নাম্বার 9 হি ইজ আউট
বাংলাদেশের আক্রমণ আর দুজমান বাপরান্ত দিয়ে শেষ মুহূর্তের খেলা 3 মিনিট বাকি রয়েছে খেলার সেই সিগন্যালটা কিন্তু আমরা ম্যাচ অফিশিয়ালের কাছ থেকে পেয়ে গেলাম শেষ 3 মিনিটের খেলা জমে গেছে বাংলাদেশ 30 কেনিয়া 26 এই জায়গা থেকে পূর্ণ শক্তির একটা দল পুরো 7 জন কিন্তু কোটে রয়েছে এখান থেকে পারবে কিনা 3 মিনিটে কোনো খেল দেখাতে 3 মিনিটে 6টা রেড হয় 3 দুগুণে 6 6 রেডে কিসমত বদলাবে কিনা হ্যাঁ জার্সি নাম্বার 7 জার্সি নাম্বার 7 এই মুহূর্তে বদলি প্লেয়ার তিনি মাঠে ভিতরে প্রবেশ করেছেন তাদের যেটা বলছিলাম যে তাদের ফ্লেক্সিবিলিটি শেষ মুহূর্তে গিয়ে ধরাশায়ী বাংলাদেশ পয়েন্টস পেয়ে গেল কাম অন বাংলাদেশ ওখানে কিন্তু সম্মিলিত একটা প্রচেষ্টা ছিল উদযাপনের ভঙ্গি কিন্তু আলাদা বাংলাদেশের এই মুহূর্তে বডি ল্যাঙ্গুয়েজটি কিন্তু আলাদা বাংলাদেশ আরো একটি পয়েন্টস পেয়ে গেলেন হাতে কিন্তু ব্যথাও পেয়ে গেলেন শোল্ডার তিনি কিন্তু ব্যথা পেয়েছেন আমরা দেখছি যে অ্যাকশন রিপ্লেতে যেভাবে আসলে আটকে দেওয়া হয়েছিল জার্সি নাম্বার 7 এবং তার আগে মনিরুল তাকে আমরা দেখতে পাচ্ছি যে শোল্ডারে ব্যথা পেয়েছেন এবং ফিজিও মাঠে প্রবেশ করেছেন শোল্ডারে ব্যথা লেগেছে এবং সেখানে এডিশনাল টাইম নিশ্চয়ই থাকবে মনিরুল চৌধুরী তিনি ব্যথা পেয়েছেন এবং এই সময়টাকে মাইনাস করেই হয়তো শেষ 3 মিনিটটা কাউন্ট করবেন ম্যাচ অফিশিয়াল তেমনটাই হয়তো হবে এবং সেটাই আমরা দেখি ইনজুরির জন্য সময় কিন্তু দেওয়া হয় আদারওয়াইজ সাবস্টিটিউটের জন্য হয়তো রেফারিরা বলবেন আরদুজ্জামান ওয়ান্স এগেইন ফ্যান্টাস্টিক রেইডা ফ্রম বাংলাদেশ বাংলাদেশের কাবাডিতে খুবই পরিচিত নাম আরদুজ্জামান তার কাছ থেকেই বাপরান্ত আক্রমণ বাকলাইনের সামনে কভার আপের জন্য কিন্তু একাধিক খেলোয়াড় রয়েছেন বাকলাইন থেকে বডি টার্ন করে খুব কুইক রিফ্লেক্সে ব্যাকহিল করা আরদুজ্জামান এই কাজটা খুব ভালো পারেন এর আগেও তিনি এভাবে কুইক রিফ্লেক্সে ব্যাকহিল করে কিন্তু পয়েন্ট নিয়েছেন বাট এই জায়গাতে পারেননি প্রতিপক্ষের খেলোয়াড়কে বললেন যে আসো তোমরা আসো আমাদের কোর্টে রুদ্ধশ্বাস শ্বাসরুদ্ধকর অবস্থার মধ্যে চলছে কিন্তু এই মুহূর্তের ম্যাচ কেনিয়ানদের রেড এই মুহূর্তে আবার সেই জেমস তাদের সবচেয়ে সেরা প্লেয়ার জেমস এই মুহূর্তে রেডে রয়েছেন বাংলাদেশের 7 জন খেলোয়াড় কিন্তু রয়েছেন কোর্টের মধ্যে শেষ মুহূর্তে তবে আপিল করলেন জেমস বাংলাদেশি খেলোয়াড় বলছেন যে না কোথাও স্পর্শ করেনি বাংলাদেশ এগিয়ে রয়েছে দর্শক 31-27 পয়েন্টসে বাংলাদেশ এগিয়ে রয়েছে বারবার অফিসিয়াল বলছেন যে 3 মিনিট 2 মিনিটের খেলা অলমোস্ট আমরা শেষের দিকে রয়েছে কে হবেন ম্যান অফ দ্য ম্যাচ আমাদের সহধারাভাষ্যকার সম্মানিত মাহফুজুল আলম তিনি যাবেন কিছুক্ষণের মধ্যেই ম্যান অফ দ্য ম্যাচের ট্রফি বিতরণ করার জন্য তবে আমি বলবো যে হ্যাঁ বাংলাদেশের পক্ষেই যাওয়া উচিত ম্যাচটা বাংলাদেশের রেড এই মুহূর্তে কাম অন ইয়েস পয়েন্টস পেয়ে গেছে বাংলাদেশ জার্সি নাম্বার 12 রবিউল চমৎকার একটা রেড করলেন এবং একটি পয়েন্টস নিয়েই তিনি তার কোর্টে ফিরে এলেন দুর্দান্ত দুরন্ত অসাধারণ ব্রিলিয়ান্ট বাংলাদেশ 32 কেনিয়া 27 এই মুহূর্তে কেনিয়ার রেড ইয়েস সাকসেস হবেন কিনা ইয়েস সে জেমস তিনি কিন্তু একটি পয়েন্টস নিয়ে ঘরে ফিরলেন জার্সি নাম্বার 14 রাজীবকে তিনি কিন্তু আউট করলেন রাজীব কাটা পড়লো জেমসের রেডে রেফ্রি অপেক্ষা হ্যাঁ বাংলাদেশের সেই সুপারস্টার ফ্রন্টলাইনে খেলোয়াড় আরদুজ্জামান তিনি রেডে তিনি এই মুহূর্তে রেডে একটা শ্বাসরুদ্ধকর অবস্থা যারা বাংলাদেশের এই মুহূর্তে রয়েছেন টি স্পোর্টসের পর্দায় বঙ্গবন্ধু কাপ 2021 অর্থাৎ 2021 ইন্টারন্যাশনাল কাবাডি টুর্নামেন্ট আয়োজনে বাংলাদেশ কাবাডি ফেডারেশন 5টি জাতির অংশগ্রহণে কিন্তু 25 তারিখে শুরু হচ্ছে চলবে আগামী 2 এপ্রিল পর্যন্ত বাংলাদেশ কেনিয়া নেপাল শ্রীলঙ্কা এবং পোল্যান্ড যাই হোক এই মুহূর্তে রেড কেনিয়াদের রেড 28-32 4 পয়েন্টসে এগিয়ে রয়েছে শেষ মুহূর্তে একটা রেড দারুণ রেড ছিল কিন্তু শূন্য হাতে ফিরেছেন কেনিয়ান রেডার আবারও আরদুজ্জামান এবং শেষ মুহূর্ত পর্যন্ত বাংলাদেশ জিতে গেল 32-29 পয়েন্টে বাংলাদেশ জয়লাভ করে পূর্ণ পয়েন্টস অর্জন করলো সেখানে আমরা বলছিলাম দর্শক মণ্ডলী আমরা বলছিলাম যে জয় পরাজয়ের মাঝখানে কিন্তু অবস্থান করছে বাংলাদেশ হোস্ট কান্ট্রি বাংলাদেশ আয়োজক দেশ বাংলাদেশ বাংলাদেশের ন্যাশনাল খেলা হচ্ছে কাবাডি অতএব তারা কিন্তু ডিজার্ভ করে তাদের জিততেই হবে এই ধরনের তাদের একটা এই
কমিটমেন্ট নিয়ে তারা কিন্তু মাঠের ভিতরে প্রবেশ করেছিল। যাই হোক, কেনিয়ানরা কালকেও তারা শ্রীলঙ্কার বিপক্ষে শেষ মুহূর্তে হেরে যায়, আজকেও তারা কিন্তু শেষ মুহূর্তে বাংলাদেশের সঙ্গে হেরে গেল। তবে হ্যাঁ, কেনিয়ানরা যারা বাংলাদেশের কাবাডি ফেডারেশন, বাংলাদেশের দর্শকদের তথা বিশ্ব কাবাডি দর্শকদের কিন্তু একটি মেসেজ তারা পরিষ্কার করে গেল যে আমরা সবে শুরু করেছি, সবে শুরু করলাম, আমরা অনেক দূরে যেতে চাই। এখন কি হবে? এখন হবে যে আমাদের ভুল চুকগুলো কোথায় হয়েছে। আমরা জয়লাভ করেছি ঠিকই, কিন্তু খেলা দেখে যে আমরা অনেক একটা টেনশনে ছিলাম, বাংলাদেশি দর্শকরা টেনশনে ছিল, এটা কিন্তু বলার অপেক্ষায় রাখে না। ফুল টাইম অর্থাৎ নির্ধারিত সময়ের খেলা শেষে স্কোর লাইন, বাংলাদেশ জয়লাভ করলো 32 পয়েন্টস নিয়ে কেনিয়ার বিপক্ষে, 15 পয়েন্ট তারা কিন্তু অর্জন করলো। অভিনন্দন বাংলাদেশ দলকে। আবারও আমরা হাইলাইটস ম্যাচের চমৎকার একটা আলোকসজ্জা, বাংলাদেশের ফ্ল্যাগ, বাংলাদেশের ক্যাপ্টেন এবং পুরো দল, বাংলাদেশের সমর্থকরা রয়েছেন সেক্ষেত্রে, কেনিয়ানরা রয়েছে, যেটা বলছিলাম যে 13 জন ম্যাচ অফিসিয়াল এই খেলাটি পরিচালনা করলেন। পতাকা বিনিময় আমাদের কো কমেন্টেটর সেখানে রয়েছিল। কেনিয়ানরা দেখুন সবচেয়ে লম্বা লম্বা খেলোয়াড়রা কেনিয়ানরা, তবে বেশ কিছু আক্রমণ বাংলাদেশ কিন্তু করেছে, ধরাশায়ী তারা কিন্তু করতে পেরেছে। খেলা শেষে আরজুজ্জামান, আমি জানি না যে তিনি হবেন ম্যান অফ দ্য ম্যাচ কি না, তবে ম্যাচ অফিসিয়াল এবং যারা খেলা পরিচালনা কমিটি রয়েছেন তাদের বিচারে কিন্তু এই সেরা খেলোয়াড় নির্বাচিত হন। কে হবেন সেরা খেলোয়াড় তারই প্রেজেন্টেশন সেরেমনি একটু পরে কিন্তু শুরু হবে। বাংলাদেশ জয়লাভ করেছে কেনিয়ানদের বিপক্ষে। তাহলে আমরা পোল্যান্ডের খেলা কিছুক্ষণ আগে দেখলাম এবং আমরা দেখলাম শ্রীলঙ্কার খেলা। তো সব দিক দিয়ে এখন পর্যন্ত যতটুকু মনে হচ্ছে যে যে বাংলাদেশ এই টুর্নামেন্টে এই আসরে চ্যাম্পিয়ন হওয়ার কথা। লেটস সি, আর 2 এপ্রিল খেলা ফাইনাল। ২০২১ ইন্টারন্যাশনাল কাবাডি টুর্নামেন্ট, অ্যানাদার ফ্যান্টাস্টিক ম্যাচ ফ্রম বাংলাদেশ এন্ড কেনিয়া। নীল বাইরিং বাট স্যাড ফর কেনিয়া ডেফিনেটলি, অন দেয়ার ফার্স্ট ম্যাচ দে হ্যাড আ নীল বাইরিং ফিনিশ, অ্যান্ড অ্যানাদার ম্যাচ দে অলসো হ্যাড অ্যানাদার নীল বাইরিং ম্যাচ বাট কুডন্ট ম্যানেজ ইট, বাট ফ্যান্টাস্টিক পারফরমেন্স ফ্রম কেনিয়া, উই লাইক টু কংগ্রেচুলেট দ্যাম, বাট দিস টাইম দিস ম্যাচ ওয়াজ ফর বাংলাদেশ অ্যান্ড দে ডিড রিয়েলি ওয়েল, সো বাংলাদেশ ওয়ন দিস গেম অ্যান্ড বাংলাদেশ লিড of course 2 wins. So welcome to the presentation ceremony, and I would like to welcome Mr. E. Prasad Rao, technical director, International Kabaddi Federation and Asian Kabaddi Federation, in our presentation ceremony. So Mr. E. Prasad Rao, welcome to the presentation ceremony, and our today's player of the match, whom we have seen fantastic performance from Bangladesh, the man whom we know by his name, very popular name of Bangladesh Kabaddi, Arduzzaman. He is our player of the match today. Fantastic raid from Arduzzaman. I'd like to request to take the prize from our honorable guest, E. Prasad Rao, Technical Director, International Kabaddi Federation. Arduzzaman is our player who played in Indian Pro Kabaddi League for the first player, as the first player of Bangladesh in 2014. And he was superb. Arduzzaman, the fantastic player from Bangladesh, and also he is the ex-captain of the national team. He played Indian Pro Kabaddi League in 2014. Nishandeh, bhalo ekta match chilo Bangladesher jonne. Obosshoi Kenya jothesto bhalo ekta team. Tader sathe amra jitbo erokom confidence chilo. Tarporo byaktigotobhabe amar mone ektu bhoy chilo je Kenya ora height onek mane beshi, erpor oder shoktita onek beshi.
টেকনিক্যালি একটা কনফিডেন্স ছিল যে টেকনিক্যালি আমরা ম্যাচ বের করে নেবো। তো ইনশাল্লাহ আমাদের ওভারঅল সবাই ভালো খেলেছে, যার কারণে আমরা মোটামুটি ম্যাচটা বের করে নিতে পেরেছি। এই ম্যাচটাতে যতটুকু প্রত্যাশা ছিল মনে হয়েছে কি একটু বেশি কষ্ট হলো জিততে এগেইনস্ট কেনিয়া? আসলে আমরা মাঝে একটা লুনা জেতাতে একটু বেশি চাপে পড়েছিলাম, এছাড়া আমাদের খেলার ধারাবাহিকতা ঠিকই ছিল। Thank you so much for joining us and congratulations for your achievement and hope to see you more fantastic in the next game. Thank you so much. Okay, thank you. প্রিয় দর্শক, টি স্পোর্টস এর পর্দায় যুক্ত ছিলেন বঙ্গবন্ধু কাপ 2021 ইন্টারন্যাশনাল কাবাডি টুর্নামেন্টে। আজকের এই ম্যাচে কেনিয়াকে হারিয়েছে বাংলাদেশ, পরপর দুটো জয় আছে বাংলাদেশের এবং পরবর্তী ম্যাচ আগামীকাল, সেই ম্যাচে যুক্ত হওয়ার জন্যে আপনাদের সকলকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। যুক্ত থাকুন টি স্পোর্টস এর পর্দায়।